বন্ধুরা চলেন আজকে 699D এই এমপ্লিফায়ারটা টেস্ট করি, যেটা কমপ্লিট এমপ্লিফায়ার। তো এটা সাউন্ড তো এটা দিয়ে আপনারা 8 ইঞ্চি দুইটা স্পিকার বাজাতে পারবেন। আর এটাতে রয়েছে ব্লুটুথ, ইউএসবি এবং মেমোরি সিস্টেম, টোটাল কমপ্লিট একটা এমপ্লিফায়ার। এটা সাইজটা দেখতেই পাচ্ছেন। আর এখানে ট্রেবল, বেস, মাস্টার ভলিউম, সাথে একটা রিমোট থাকবে। তো কমপ্লিট এমপ্লিফায়ারটা যদি কারোর প্রয়োজন হয় ইনবক্সে নক করবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি।